নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ঋতু। আজকে তোমাদের সাথে শেয়ার করব প্রোডাক্ট আনবক্সিং ভিডিও। আমি এখানে নিয়ে নিয়েছি রেনের মিডনাইট কাজল। প্রথমেই বলে দিই, এটা একদমই কোনো প্রমোশনাল ভিডিও না, প্রোডাক্টটা আমি নিজে কিনেছি। প্যাকেজিংটা জাস্ট অসাধারণ ছিল। প্যাকেজিংটা দেখে দিলখুশ হলেও মনের মধ্যে একটা ভয় ছিল প্রোডাক্টটা কেমন হবে। এটার প্যাকেজিং প্রাইস ছিল 450, কিন্তু আমি অনেকটাই ডিসকাউন্টে পেয়েছি। প্যাকেটের ভেতরে ছিল এই মিডনাইট কাজল, আর তার সাথে ছিল এই শার্পনারটা, মানে যখন কাজল পড়তে পড়তে ছোট হয়ে আসবে তখন এটার সাহায্যেই আমরা শার্প করে নিতে পারবো। আবার ভীষণ ডার্ক একটা কাজল, সাথে ওয়াটারপ্রুফ অ্যান্ড স্মাচ প্রুফ। কাজলটা তো আমার জাস্ট অসাধারণ লাগলো। তোমরা কে কে কাজলটা ইউজ করো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।